এই সেই শত বছরের পুরনো সিন্ধুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই পেজ টুকিটাকি ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলাকোপার গ্রামে। এখানে এমন এক অলৌকিক মন্দির রয়েছে যেখানে একটা গাছের গুড়ির পূজা করা হয়। আর এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক রহস্য। কী সেই রহস্য তা আপনাদের আজকে আমি জানাবো। কালের বিবর্তনে কলাকোপার হয়ে ওঠে একটি ঘোর গ্রাম। যারা তৈরি করেছেন এইসব অট্টালিকা তারা বিভিন্ন সময় ঘরবাড়ি বিক্রি করে পাড়ি জমায় ভারতে। 1947 সালে দেশ বিভাগের পর চলে যান অনেক ব্যবসায়ী। সেই দরজা, সেই রড, সেই আস্তরণ, শুধু নেই ঘরের মানুষগুলো। দরজায় ঝুলছে সেই পুরনো শিকল ও তালা। জরাজীর্ণ এই যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, জানতে পারলাম এই ভবনটি হিন্দু কোনো জমিদারের ছিল, যারা সবাই ভারতে পাড়ি জমিয়েছে। বিভিন্ন তথ্য থেকে এটাও জানতে পারলাম ব্রিটিশদের স্থাপত্যের আদলেই এই ভবনগুলো তৈরি করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে জাফরি ইট, সুরকি। পিলারের উপর নকশাটি তার নাম দেওয়া হয়েছিল আয়নিক ক্যাপিটাল। কালের বিবর্তনে রয়ে গেছে এই সব অট্টালিকা। কোনোটি ধ্বংস হয়ে গেছে, আবার কোনোটি ব্যবহার করছে এখানকার লোকজন। কিন্তু সেই জনসার নেই, প্রাণহীনভাবে দাঁড়িয়ে আছে ভবনগুলো। পরতে পরতে পুরাতন ঐতিহাসিক স্থাপনা দেখলে একদিকে যেমন ভালো লাগে তেমনই কষ্ট লাগে। এই যে পুরাতন ভবনগুলো সংস্কার করা হয়েছে, রং করা হয়েছে, কিন্তু নেই তাদের আসল মালিকগুলো। হাঁটতে হাঁটতে চলে এসেছি শত বছরের পুরনো এক স্বর্ণের দোকানে। দেখছি আর ভাবছি এখানে হয়তো নিশ্চয়ই জমিদারদের অলংকারগুলা তৈরি করা হতো। এখানকার তথ্য মতে জানা যায় এই দোকানের যে মালিক ছিলেন, দেশ বিভাগের পর তিনি ভারতে চলে যান। তাই তার দোকানের দায়িত্ব দেওয়া হয় তার মেয়ের জামাইকে। তার মেয়ের জামাই থাকতেন মানিকগঞ্জের ঝিটকায়। সেখান থেকে এসে তিনি এই দোকানের দায়িত্ব নেন। তারপর থেকে তার বংশ পরম্পরায় তার ছেলে, তার নাতিরা এই দোকানটি চালিয়ে আসছেন। এই সেই শতাধিক বছরের পুরনো সিন্দুকটি। আজও সেই পুরনো তালাটি এই সিন্দুকেই ঝুলছে।
আপনাদের বলে বোঝাতে পারবো না, সিন্দুকটি স্পর্শ করলে মনে হয় যেন সেই পুরনো দিনে চলে গিয়েছি। নিশ্চয়ই জমিদারদের দেওয়া বানানো অলংকার এখানে রাখা হতো। ঘুরতে ঘুরতে এমন এক স্থানে চলে আসলাম যেখানে কিনা একটি মন্দিরে গাছের গুড়ি পূজা করা হয়। শত বছর ধরে পূজা করে আসা মন্দিরটির নাকি রয়েছে অলৌকিক ক্ষমতা। এখানকার তথ্য মতে হরিহর ঘোষ নামে এক কাঠের ব্যবসায়ী ছিলেন। তিনি ভারতের আসাম থেকে শাল ও সেগুন কাঠ আমদানি করতেন। সবার অগাধ বিশ্বাস এই কাঠের উপর ভর করে আছে মহামায়া দুর্গা। এখানে নিয়মিত পূজা করা হয়। কথিত রয়েছে, দেশে যখন অগাধ লুটপাট চলছিল তখন এই মন্দিরের কেউ কোনো ক্ষতি করতে পারেনি। এই কাঠটির দৈর্ঘ্য প্রায় 15 ফুট। এখানকার তথ্য মতে এখনও নাকি অনেকেই এই মহামায়া দুর্গার দর্শন পায়।